আসসালামু আলাইকুম। আজকে বিকালে চলে গিয়েছিলাম হুসনি দালান। তো বিকালবেলা আমি আর আমার ভাগ্নি বের হলাম যে হুসনি দালান যাব। একটা রিক্সাও রাজি হচ্ছিল না। বাসার নিচে থেকে একটু সামনে গেলাম, তাও রাজি হইতেছিল না। তার একটু সামনে গেলাম, পরে এই মামা বলল যে আচ্ছা ঠিক আছে যাব, কিন্তু তাও তিনি বলতেছে যে চিনি না, অনেক ঘুরে যাইতে হইব, অনেক সমস্যা। তো আমি বললাম যে চিনেন না, আবার অনেক ঘুরে যেতে হবে, এটা বুঝলেন কিভাবে? পরে বললো যে না, ওই পাশে যাই তো এই কারণে। পরে উনি রাজি হলো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, না চিনলে যাওয়ার দরকার নেই। পরে উনি রাজি হয়েছে, তারপরে আমরা গেলাম। কিন্তু আসলেই অনেকখানি ঘুরে যেতে হয়েছে, কারণ ওই যে বঙ্গ মার্কেটের ওই সাইডটা দিয়া যাইতে দেয় না রিক্সা, অনেকখানি ঘুরে যেতে হয়। তারপর আমরা গেলাম সিদ্দিক বাজারের ওদিক দিয়ে ঘুরে যেতে হয়। তো যাওয়ার পরে এই তো কিছুক্ষণ পর হুসনি দালান আইসা পড়ছি। দেখলাম এই যে হুসনি দালানের গলিটা, আর এই তো হুসনি দালান নেমে গেছি। তো নামার পরে আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে দেখি একটু ভিতরেও ভিডিও করা যায় কিনা। তো এই যে এই আঙ্কেলটা বাচ্চাদেরকে আবার চকলেট দিতেছিল, সব বাচ্চাদেরকে বলতেছিল দাঁড়াও দাঁড়াও। তো উনি আবার সব বাচ্চাদের দাঁড়া করে চকলেট দিতেছিল। তো আমরা আবার হাঁটতে হাঁটতে ভিতরে গেলাম, তখন দেখলাম তেমন মানুষ আসে নাই। তো প্রথমে তো আহ, মানুষ তেমন আসে না, আস্তে আস্তে মানে আসরের পর থেকে মানুষ আসাতে শুরু হয় এরকম। তো এই তো এই কবরে দেখলাম এত সুন্দর করে একটা কবর সাজানো, আর অনেক ধোঁয়া উঠতেছে। তো আমি চিন্তা করলাম যে ধোঁয়া উঠতেছে কেন, পরে দেখলাম যে কেউ হয়তো বা আগরবাতি অথবা মোমবাতি জ্বালাইছে এই কারণে। আর এই যে কবরটার মধ্যে কে যেন মালা দিয়ে গেছে, মালাটা দেওয়া খুব সুন্দর লাগতেছে, যে সাদা আর লাল ফুলের মালা। তো এই তো আশা করছি নামাজ শেষে এইখানেই নামাজ পড়ে নিছি। তো নামাজ শেষে একটু ভিডিও করে নিলাম ভিতরটা, যে আজকে ভিতরে ভিডিও করব। এই তো সবাই আসে, কেউ আসে ইবাদতের জন্য, মানে বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে আসে। এই তো আসরের নামাজ শেষে একটু বাইরে ভিডিও করতেছিলাম। হঠাৎ করে দেখলাম যে একজন ফরেনার আসছে এখানে, হয়তোবা ছবি তুলতে বা দেখতে, এরকম থাকে না অনেক। তো এই লোকটা আসছে, আমি আবার একটু ভিডিও করতেছিলাম, আমারটা দেখা দেখি আরেক আঙ্কেলও ভিডিও করতেছিল। তো আমার তখন অনেক হাসি আসতেছিল। এই যে হোসনে আরানের ভিতরে অনেক মানুষ, এটা আসলে মাজার না, মানে এটা কি বলবো জানি না, যেহেতু আন্তাজে বলো ঠিক না। তো ওই যে ওই লোকটা ছবি তুলে নিতেছে। আর এখানে কিছুক্ষণ আগে আমাদের সামনে দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা এত সুন্দর, মাশাল্লাহ জমজ ওরা দুই বোন, কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর দুই বোন। ওদের মা একজনের ধরে, আরেকজন দৌড় দেয় আরেক পাশে, আবার আরেকজন আনতে যায়, আবার আরেকজন আরেক পাশে দৌড় দেয়। তো যদিও ভিডিওটা মনে হয় নাই, এই যে নীল কালার জামার সাথে যে একটু ফোকাস করে নিতেছে, যে বাচ্চা হাঁটতেছে, ওই বাচ্চাটা শুধু দুধ দিতেছিল। একজন ছিল নানুর কোলে মনে হয়, আর নয়তো দাদুর কোলে হইতে পারে, আর আরেকজন মার কাছে ছিল। তো আমি ওর মারে জিজ্ঞাসা করতেছিলাম কোনটা বড় কোনটা ছোট, কে বড়। পরে ওর মাও চিনে না, বলে কি একরকম ড্রেস পরেছে, তা আমিও চিনি না, দেখা নেই চেহারা। পরে ফেস দেখা বলতেছে ও বড় ও ছোট। এই তো মাশাল্লাহ বাচ্চাটা খুব সুন্দর। আর একজনের ধরলে আরেকজন দৌড় দেয়, এরকম অবস্থা। আমি আবার ওদের দুই বোনের ভিডিও করতেছিলাম, আবার এর মধ্যে দেখলাম ওই যে ফরেনার লোকটা উনি আবার বিভিন্ন জায়গায় যে ছবি তুলতেছে, পুরোটা ঘুরা দেখতেছে। ওই পাশে যে পুকুরটা, ওইখানে ওর ছবি তুলছে। তো পরে ভাবলাম যে আচ্ছা বাইরে না দাঁড়ায় থেকে ভিতরে যাই, দেখি। একটা মেয়ে মাছের জন্য মুড়ি আর পাউরুটি নিয়ে আসছে। তো আমি আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম মাছের যে দিতেছিল। তো আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকেন।
তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।